হরে কৃষ্ণ বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাইতেছি কোনো একটা হাটে যেতেছি। তো যাই হোক, দেখতে তো তো অবশেষে হাটের এই জায়গায় চলে আসলাম বাইকটা রাইয়া। তারপর এই যে একটা বন্ধুরে নিয়ে আসলাম, তো বন্ধুটার সাথে বাইরে পেলাম। তো বন্ধুটার সাথে এই দোয়ানে আসলাম মানে এই যে এগুলো লোহাপাতে কিছু বাজার করা আছে মানে বাড়ির। যাই হোক, ওগুলো সব তোমাকে ডিটেলসে কইতেছি। তো হাঁড়ি কড়াই এই চাকু টাকু বটি টটি এগুলো একটু বাড়ির জন্য কিনুন লাগতো, তাই জন্য কিনলাম। আবার এদিকে আসলাম, এদিকে মশলা টশলা হ্যান ত্যান এগুলো কেনার পর তারপরে বন্ধুরা কয় খিদা লাগছে, আর আমি তো বাইরের জিনিস খাম না, কারণ আমি তাই জন্য আমার এই জায়গায় সবই দেওয়া হাঁড়ি কড়াই সব মশলাপাতি সব কিছু রাখা আছে। আর ওই যে এই সাইডে হলো বন্ধুরা খাবার বসে, এই যে এই দোকানটাই বলে কি ঘুগনি মুড়ি নাকি ভালো পাওয়া যায়, তাই বসে রয়েছে। অবশেষে ওই ঘুগনি মুড়ি খাবো, তারপরে এখান থেকে বাইক নিয়ে বাইরে যাম। তো আর খাওয়া দাওয়া হয়ে গেলো। যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর এটা হলো ধুমজে দিকে ছিল। তো সেদিনকে প্রকৃতিটা খুব সুন্দর ছিল। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করো। তো টাটা, হরে কৃষ্ণ।